और कहीं जाके मर गया तो कोई जरूरत नहीं है, आप वहां कोई तो नदी होगा छोटा सा, कोई भी नदी के गोद में सुला देना, वही मेरी माँ बन जाएगी और बोल देना कि गंगा के बेटा अब तुम्हारे हवाले है। तो जो गंगा को मानता है वो नदी को मानता है। जब बिस्मिल्ला खान को ये कहा गया कि अमेरिका में आके बसो, सब फैसिलिटीज देंगे बनारस से, सनाई वादा, बिस्मिल्ला खान बोले आप सब बना दोगे लेकिन बनारस के गंगा को क्या अमेरिका में ला पाओगे। भक्ति उसे नहीं कहते जो आरती उतार रहे हैं, भक्ति उसे कहते हैं जो दिल से मान रहे हैं। बिस्मिल्लाह खान जोशी मठ को लेकर तो आंदोलन कर रहे हैं, पश्चिम बंगाल के मुख्यमंत्री ममता बनर्जी ने रानीगंज को लेकर एक कहा था कि वो दूसरा जोशी मठ बन सकता है, तो उसको लेकर आपके क्या कहना? वहां भी लेफ्ट आंदोलन कर रहे हैं, अचानक जोशीमठ के बाद ममता जी चूंकि आजकल भारतीय जनता पार्टी के बारे में या प्रधानमंत्री के बारे में कुछ नहीं बोलेंगी, शपथ ली है, इसलिए वो रानीगंज के बारे में कही। रानीगंज बंगाल का है, मैं ये पूछता हूँ कि ईसीएल के छनी हो, खनी हो, खदान हो या स्टेट गवर्नमेंट हो, क्या कर रही है? उनको अचानक याद आ गया, आपको मैं वीडियो भेजूँ हमारा वीडियो के जो लेफ्ट वाले कैंपेन कर रहे हैं, ये जोशीमठ से पहले ही रानीगंज के वहाँ के बस्ती के लोग, रानीगंज के लोग और एनजीओ के नाम से हमने पार्ट पॉलिटिकल एजेंडा लेकर के नहीं कि वो गांव को बचाना पड़ेगा। देखो जो पता मिले हम लड़ रहे हैं, आप नहीं लिखोगे क्योंकि वो अडानी जी का मामला है, मोदी जी का मामला है, ममता जी का मामला है, लेकिन साफ बात है रानीगंज झरिया पूरा कोल बेल्ट, मैं तो कलकत्ते की बात ही कहा, अब ममता जी कलकत्ता नहीं कही इसलिए आपके लिए खबर नहीं है, लेकिन कलकत्ता भी नीचे उतर रहा है और उतरेगा, पानी का स्तर नीचे उतर रहा है तो फिर जमीन भी उतरेगा, और जिस तरह से बंगाल में जमीन, जंगलात, झरना, नदी, पहाड़ी बेची जा रही है, उसके खिलाफ विरोध में हम ही लड़ रहे हैं और लड़ेंगे। सर्वमती दुदिकता कॉन्क्रीट करे, तपर बाकी जमीगुलों के डेवलप करे, सेकंड रिसोर्ट, सेकंड नाना रकमें जिम, सेकंड नाना रकम शोरूम मॉल सब तैरि है, कारण शहर मध्य नैचारे जमी दरकार हो गए, जमी खिदे आई खिदे मेटानर जो और से ही फर्मुलाटा जरा पर प्लान तक से बला हे आदिगंगा तई करा रिक्लेम कर लैंड के আর বাইরে রাখাবে নীল সাদা রং করে দিয়ে যে আমাদের কত উন্নয়ন হচ্ছে, কিন্তু নদীটাকে নর্দমা করে দেওয়া হচ্ছে, এই জন্য সংস্কার হচ্ছে না। শুধু আদিগঙ্গা, আমাদের যতগুলো নদী আছে, জলঙ্গি নদী কিলোমিটার বলছিল না, জলঙ্গি নদীর দৈর্ঘ্য এই ক বছরের মধ্যে কমে গেছে, দখল হয়ে যাচ্ছে, অঞ্জন নদী ওসব ছড়ায় আমরা পড়েছি, সরস্বতী নদী তো শেষই হয়ে গেছে, এরকম আমাদের খাল, আমাদের ক্যানেল, আমাদের বিল, আমাদের নদী, সে আত্রেয় নদী হোক, নাম করে বলতে পারে, জমি হাঙররা এই নদীগুলোকে দখল করছে, কোর্টে মামলা হচ্ছে, জলঙ্গি নদীর জন্য মামলা হয়েছে, ধর্মকে আনার পর প্রথমে একটা মন্দির বানিয়ে, তারপর একটা ক্লাব বানিয়ে, তারপরে জায়গা দখল করে, তারপর হচ্ছে ওটা নদীগুলোকে ভাগ করে দেওয়া হচ্ছে, যা এতে কি একটা ইন্টারডিপেন্ডেন্স, যারা মাছ চাষ করতো তারা তারা ক্ষতি করছে, তাদের ক্ষতি হয়ে যাচ্ছে আর বাদ দিয়ে দিচ্ছে, প্রভাব কমিয়ে দিচ্ছে। আমি অনেকটা বলতে পারি কিন্তু সবটা আমাদের বিষয় ছিল না, যেহেতু গঙ্গা নিয়ে বলা হয়েছে এবং এখানে আপনারা প্রশ্ন করবেন কিন্তু সেই প্রশ্নগুলোর সুযোগ করতে হবে, কিন্তু আমি একটা কথা বলি, যেমন আমরা বললাম ওখানে জোশীমঠের কথা বলা হলো, রাহি মাসুম রেজা প্রখ্যাত সাহিত্যিক, ধরম কি বাত আই না তো মালুম হোনা চাই, হিন্দি বালে জানতে হ্যাঁ উর্দু বালে জানতে হ্যাঁ, রাহি মাসুম রেজা নভেলিস্ট রাইটার, महाभारत के जो स्क्रिप्ट लिखे थे, जो आप महाभारत फेमस है ना टेलीविजन का, वो उनका स्क्रिप्ट लिखा, उनका लिखा, वो खुद ऑप्ट किए थे कि भारतीय संस्कृति परंपरा के साथ आज की स्थिति को जोड़ेंगे और डायलॉग लिखेंगे। राही मासूम रजा का एक कविता है, मैं कविता नहीं बोलूँगा, मेरे पास गूगल में भी आप देख सकते हैं, कि मेरी तीन माएँ, एक मेरी अपनी माँ, एक मेरे विश्वविद्यालय और एक गंगा नदी। मैं अपनी माँ को खो चुका हूँ, उसकी चेहरा याद नहीं है, दूसरी माँ जो विश्वविद्यालय है उसको नष्ट मत करो, और तीसरी माँ जो है उसको खत्म होने से बचाओ, और कहीं अगर मैं मर गया तो हमको गंगा के गोद में लिटा रहेगा। मुरली मनोहर जोशी चेयरमैन चले, मैं मेंबर चला पार्लियामेंट पीएससी, मोदी सरकार आसार पड़े समस्त वाटर रिसोर्सेस डिपार्टमेंट, इरिगेशन डिपार्टमेंट, নদী দপ্তর সবটাকে নিয়ে একটাই করলেন, এই যে নমামি গঙ্গে প্রজেক্ট, একটা দপ্তর হয়ে গেল, ইটস দ্য বিগেস্ট করাপশন, হাজার হাজার কোটি টাকার কোনো হিসেব নেই, পিএসসি এক্সামিন করি আমরা,
আরে ট্রান্সপারেন্সি গ্যাগ অর্ডার যেটা বলছে, মুরলী মনোহর যোশী কে দিয়েছেন? আমরা 3 বছর খেতে রিপোর্ট তৈরি করেছিলাম, তো সেই রিপোর্টকে পার্লামেন্টে আসতে দেওয়া হয়নি। পার্লামেন্টের রিপোর্ট কিন্তু মেজরিটি আছে, বলে না আমরা বেশি আছি, আমরা জিতে গেছি, তোমরা কেন কথা বলবে? তখনও তিনি মাদ্রাসা মন্ডলীর সদস্য, আমি বলিনি, আগে বলিনি, কারণ তার ইন্টারনাল ব্যাপার না। এটা পার্লামেন্টের কমিটি ডাকা হয়েছে, বিজেপি সিদ্ধান্ত করলো কোনো মেম্বার হাজির হবে না, কোরাম হবে না, কোরাম না হয় মেজরিটি তাদের আছে, কোরাম না হলে বিল ওই রিপোর্টটা পাস হবে না। কমিটি সব ফাইনাল করে নিয়েছে, ড্রাফট এখন আমার কাছে আছে। কিন্তু আমি যখন এটা ড্রাফটটাকে রেফারেন্স দিলাম বাইরে, তো আমার নামে পার্লামেন্টে নোটিশ দিয়ে দিল, যেটা হচ্ছে সম্মানহানি হয়েছে পার্লামেন্টের, যে ভেতরের কথা বাইরে বলে দিচ্ছে, কারণ সেটা যাতে না জানে যে এনআরটা রিপোর্ট হচ্ছিল। গঙ্গার প্রতি ভক্তি, গঙ্গার প্রতি শ্রদ্ধা, লুট, সিম্পল লুট। আর সেই লুটকে আড়াল করার জন্য ধর্মকে ব্যবহার করা হচ্ছে, সিম্পলি লুটকে আড়াল করার জন্য। আমাদের ক্ষতি হয়েছে, তিস্তা প্রকল্প বাতিল হয়ে গেল, কারণ সব টাকা চলে যাবে গঙ্গায়, আর গঙ্গা মানে কোথায় যাচ্ছে জলে? আদি গঙ্গা দামার চক্রবর্তী আমরা দেখতে পাচ্ছি, ওটাই আদি গঙ্গা ছিল, নামেও যেমন রয়েছে। পরে এটা নেভিগেশনের জন্য, এই রুটটা ডকের জন্য, বন্দরের জন্য করা হলো। আমি আমার ছোটবেলায় দেখেছি নৌকো, আর এখন বলা হচ্ছে এটা হচ্ছে আরেকটা লোক। এই সমস্ত নদী জমি চরকে আসলে ল্যান্ড, জমি হাঙর তারা দখল করতে চাইছে। আদি গঙ্গাকে আমরা শুনছি ওইদিকে কংক্রিট করে দিয়ে আর দুপাশে জমিকে রিক্লেম করবে। দিস অল স্টার্টেড অ্যান্ড আওয়ার গভর্নমেন্ট অলসো লার্ন ফ্রম গুজরাট। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে মুখ্যমন্ত্রী যখন ছিলেন গুজরাটে, সাবরমতী নদীকে এইভাবেই তিনি ছোট একটা নালা করে দিয়েছেন। সাবরমতী লেট থ্রো দ্য ওয়ার্ল্ড, দে ফাইট টু সেভ দিস ওয়ার্ল্ড আর্থ, সেভ দ্য আর্থ, রাইট ওয়ান্টস টু লুট ইট, লেফট ওয়ান্টস টু প্রিজার্ভ ইট, বিট জোসিমান, বিট এনিম্যান, অ্যান্ড পার্টিকুলারলি Himalaya is having a very fragile ecosystem. We have to protect it. So it's a harmony. Mud is incidental. Matavis is temporal. But the nature is permanent. And that's why the lift is interested in. First of all, I express my gratitude to all those activists and interested citizens and groups who came forward. And this is not new. For decades together, experts, environmentalists, and various sections of people, mainly lover of nature, they are sounding this word of caution. What happened in the last days of December and first week of January? 5.4 centimeters. Within 12 days, Josimut sank. Today it's Josimut. Tomorrow it can be Calcutta, Sundarban, any other village, any other city. That's what has brought me here, together. Eta chinta korte hobe, Bharatiya sobhyota, sanskriti, বসতি, আজকে আমরা যারা আছি তার পেছনে আমাদের নদীমাতৃক দেশ, নদীগুলোর একটা ভূমিকা আছে। আর হিমালয়ান যে রিভার সিস্টেম, নট দ্যাট ইজ বিং সট টু বি ডিস্ট্রয়েড। আগে হিমালয় নেই রে, নদী নেই রে, তো ফির কিস চিজ কি ডাকা বজায়গে? ইটস এ হিপোক্রেসি। मीडिया में देखते हैं गंगा आरती लेकर के तड़प रहे हैं, ये करेंगे वो करेंगे, यहाँ करेंगे वो करेंगे। मैं पार्लियामेंट पे आएगा, हमारी सभ्यता, हमारी संस्कृति, हमारी भाषा है, हमारी जिंदगी, हमारी आजीविका, ये सब नदी के ऊपर निर्भर होकर के हम बड़े हो गए। और जात खास करके हम लोग गंगा अवाहिकाएं थकी गेंद्रिक भैरव, গঙ্গা মূলত স্রোত দুটো অলকানন্দ আর ভাগীরথী, এই যশিমঠের কাছাকাছি মিলেছে। 71 সালে যখন বন্যা হলো, বড় বন্যা,
তখনও বলা হলো 1970-তে অ্যাফরেস্টেশনের জন্য, কারণ যদি অ্যাফরেস্টেশন হয়, গাছ যদি কেটে দেয়, গাছ জঙ্গল যদি উজাড় করে দেয়, তাহলে আরও বেশি ল্যান্ডস্লাইড হবে, সবাই জানি আমরা এগুলো পড়েছি। তাহলে আর উই লার্নিং ফ্রম দ্য হিস্ট্রি, তখন এগুলো বলছি কেন এগুলো হলে স্টাডি হতো যে কেন হলো কারণটা। আর এখন গোটা দেশে যদি এরকম কিছু ঘটে ধামা চাপা দেওয়া, স্টাডি করতে বারণ করে দেওয়া হয়। ইফ ইউ ডোন্ট নো দ্য রিজন, হাউ টু স্টপ ইট। এবং 1970 অ্যাফরেস্টেশনের জন্যই চিপকো আন্দোলন হয়, আমরা সবাই জানি। আর আজকে এই যে পরবর্তীকালে যে বন্যা হলো গত কয়েক বছরে, ওই রায়না ভিলেজ যেটা ওই আলকানন্দা ভ্যালিতে, যেখানে চিপকো আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিল, বলছিল না চলে যায়, তেরি চলে গেছে, বাকি সব চলে যায়। তো যখন বলা হচ্ছিল সেখান থেকে, আমি বলছি আমরা কেন, তাহলে আমি কেন, যোশী ভট্টাচার্য জন্য ওখানে সাধু সান মান সান সব আছেন, ভালো বলতে পারেন। আমরা গঙ্গা তীরে বাস করি, কলকাতা শহর গড়ে উঠত না যদি গঙ্গা না হতো। আমাদের এই গোটা গাঙ্গেয় উপত্যকা সভ্যতা গঙ্গা নদীর উপর কৃতজ্ঞ। আর যে নদীকে গঙ্গা নদীকে ভালোবাসে, শুধু গঙ্গা না, উনি বর্ষা বলছিলেন ছোটো খাটো যা নদী, যে নদীকে ভালোবাসে, যে গঙ্গা, যে নিজের মাকে ভালোবাসে সবার মাকে ভালোবাসবে, যে গঙ্গা নদীকে ভালোবাসে সে সব নদীকে ভালোবাসবে। আর নদী মানে বলছেন জলাশয়, পুষ্করিণী, পুকুর, দিঘি, জল, এই লোক সবটাকে নষ্ট করছে। প্রতিদিন আমরা দেখছি পুকুর বোঝানো হচ্ছে ডেভেলপমেন্টের নাম করে, বিকাশ ডেভেলপমেন্ট, তার মানে কি? প্রকৃতিকে ধ্বংস করে। গোটা বিশ্বে ভারতীয় সভ্যতা শিখিয়েছে যে কীভাবে প্রকৃতির সঙ্গে মানুষ এবং প্রকৃতির মধ্যে কীভাবে ব্যালেন্স তৈরি হবে। চলো আমরা মনে করি যে ইকুইলিব্রিয়াম, তার জন্য পশু পশু পাখি পোকা মাকড় গাছপালা জীব বৈচিত্র্য সবটাকে নিয়ে আমরা আন্তর্জাতিক সম্মেলনে যাচ্ছি, সেখানে কি নানাভাবে কথা বলা হচ্ছে, আমরা বিশ্বগুরু হওয়ার চেষ্টা করছি সব স্লোগানে, সব হোর্ডিংয়ে আর ব্যানারে আর পোস্টারে আর ভোটের প্রচারে। আর বাস্তবে আমাদের সর্বনাশ আমরা নিজেরা ডেকে আনছি। ইটস আ ন্যাচারাল ডিজাস্টার, ইটস আ ম্যানুফ্যাকচার ডিজাস্টার, মাইন্ড মাই ওয়ার্ড, ম্যানুফ্যাকচার ডিজাস্টার, দিস ডিজাস্টার হ্যাজ বিন ম্যানুফ্যাকচার। আর তার পেছনে ইল প্ল্যান, প্রফিট মোটিভ এবং এক্সপার্ট ওপিনিয়নকে ইগনোর করা, নেচারকে ইগনোর করা, প্রকৃতির নিয়মকে ইগনোর করা, এটা একটা বড় বিপদ। গত দেড় বছর সময় থেকে যোশী মঠের মানুষরা বলছেন ফাটল দেখছি, সরকার নজর দেয়নি, কেন্দ্র সরকার বা রাজ্য সরকার। গত বছর এপ্রিল থেকে নভেম্বর 9 সেন্টিমিটার ধসেছে, এটা 12 দিনে 5-4 সেন্টিমিটার হয়েছে বলে চোখে পড়ছে, মিডিয়া রিপোর্ট করছে। সরকার কি করেছে? ধামা চাপা দেওয়া। এইটাও যখন ইসরোর যে সংগঠন, তারা যখন বলল, জানালো সরকার কি কাজ, ভারত সরকার প্রথম কাজ বললেন গ্যাগ অর্ডার, ইসরো শুড নট লেট দ্য পিপল নো, ডিসক্রিমিনেশন অফ ইনফরমেশন হবে না। প্রধানমন্ত্রী যখন শপথ নিয়েছিলেন তার প্রথম বক্তৃতায় বলেছিলেন 15 আগস্ট 2014, ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি আর coordination between various departments, where is there? Transparency থাকবে না। দ্য সেম গভর্নমেন্ট যখন করোনা হয়েছিল গ্যাগ অর্ডার দিয়েছিল যে জনগণকে জানাতে হবে না কত মরেছে, কত ধরেছে, কত লোকের রোগ হয়েছে, ল্যাক অফ ট্রান্সপারেন্সি, কিসের ভাব? এই ধরনের ডিজাস্টার থেকে বাঁচতে হলে মানুষকে সচেতন করতে হয়, তাকে জানাতে হয়। সরকার জানতে চাইছে না কেন তার অপদস্থ আছে বলে। তার সঙ্গে আমি বলবো, এরকম যোশী মঠে যখন প্রথম সবচেয়ে বড় রেকর্ডেড হিস্ট্রিতে যখন সবচেয়ে বড় বন্যা হয় সেটা হচ্ছে 1894 সালে, হচ্ছে ল্যান্ডস্লাইড। তখন থেকে কানপুর, এখন পর্যন্ত কানপুরের আইআইটি বলছে, স্টাডি করেছে যে এটা হচ্ছে ল্যান্ডস্লাইড প্রোন জোন, ভীষণ ল্যান্ডস্লাইড হয় হোল হিমালয় মাউন্টেন্স, এটা হচ্ছে কমপ্লিটলি ইয়াঙ্গার, ইয়াঙ্গেস্ট ইন দ্য ওয়ার্ল্ড, পুরো সেটেল করেনি। জিওলজিস্ট এক্সপার্টস, আমরা আমাদের ছাত্রজীবন থেকে শুনে আসছি যে সিসমিক জোন আছে, এটা
এটা আমি কোনো এই সরকার ও সরকার বলতে করছি না, এটা হচ্ছে হিস্টোরিক্যালি জিওগ্রাফিক্যালি জিওলজিক্যালি এই জোশীমঠ, এটা হচ্ছে যে প্লেটের যে ফল্ট লাইন আছে, ইউরেশিয়ান অ্যান্ড ইন্ডিয়ার যে প্লেট তার যে ফল্ট লাইন আছে সেই ফল্ট লাইনের কাছাকাছি গেছে জোশীমঠের। জোশীমঠ 1000 বছর তৈরি হয়েছে, কিন্তু সেটা হচ্ছে এই স্যান্ড উপরে পাথরের ওপরে প্রত্যেকটা জিনিসের একটা লোড বিয়ারিং ক্যাপাসিটি আছে, কতটা বোঝা সে বইবে। একদিকে প্রতিদিন কিছু অংশের মানুষ আছে বলে জনবসতি বেড়ে গেছে বলে, জনসংখ্যা বেড়ে গেছে বলে, ওইখানে যে মানুষগুলো ছিলেন এই 1000 বছর ধরে এখনো যারা আছেন, দে হ্যাভ লার্ন টু লিভ উইথ নেচার। ম্যান অ্যান্ড নেচারের মধ্যে যে রিলেশন আছে, যারা জঙ্গলে থাকে, যারা পাহাড়ে থাকে, যারা গ্রামে থাকে, যারা নদী তীরে থাকে, এটা একটা লিভিং রিলেশন তাদের সঙ্গে। আজকে লোভ, মুনাফা, ব্যবসা, রাজনীতি, প্রশাসক, কন্ট্রাক্টার্স, লুটেরা, মাফিয়া, এদের একটা নেক্সাস তৈরি হচ্ছে, যার ফলে ওই ব্যালেন্সটা হারিয়ে যাচ্ছে। ওটা মানুষকে দোষ দিয়ে লাভ নেই, ওই মানুষগুলো ওখানে ছিলেন হয়তো থাকবেন, ওই যে বললো রিপ্লেস করে দেবে, তাকে কত রিপ্লেস করবে। হোল থিং ইজ দ্য ফিউচার অফ আওয়ার নেচার ডিপেন্ডস অন দ্য ফিউচার অফ দ্য নেচার। আমাদের প্রকৃতি কী হবে, স্বভাব কী হবে, ব্যবহার কী হবে, সেটা নির্ভর করছে আমাদের প্রকৃতির ভবিষ্যৎ কী। আমরা গাছে উঠে থাকবো না আদৌ আমরা থাকবো না, আদৌ থাকবো না, এটা তো নির্ভর করছে আসলে এই পৃথিবী এই প্রকৃতির ভবিষ্যৎটা কী। মুনাফা শিকারীরা মনে করে আজকে এটাকে লুট করতে হবে, এখনই লুট করতে হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য নয়, ভবিষ্যতের জন্য নয়। আর জোশীমঠ তার উদাহরণ, উনি বলছিলেন জোশীমঠ ইজ নট হোয়াট হ্যাপেন্ড দিস ডিজাস্টার। এবার ভূতে পালাবে, কিসের দূত, কার দূত, কার রক্ষা কবচ তোমরা বলে যাচ্ছ? আচ্ছা দিদির দূত তুমি কেন বলছো? ওই দিদি, তোমার বাড়িতে নিশ্চয় একটা দিদি আছে, নিজের না হলে পিস্তিত, মাস্তুত, জেঠুত, খুঁড়তুত, তারা কিরম হয়, কিম্বুত কিমাকার পলিসি নিয়ে চলে, লুটেদের রানী হয়, ডাকাত রানী হয়। নিজের দিদিকে, নিজেদের দিদিকে অপমান করো না, ওনাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে, বলো মুখ্যমন্ত্রী। কিন্তু আজকে আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী শব্দটা এত অপমানকর হয়ে গেছে যে উনি নিজেও চান না মুখ্যমন্ত্রী বলুক কেউ কেউ। তৃণমূলে সুপ্রিমো বলতো তোমরা, সেটাও বলা যায় না, কারণ সেটা একটা অপমানজনক শব্দ হয়ে যায়। সেটা তোমরা দিদি বলছো, হাজার হাজার দিদি আছে, তারা সবাই নিজের ভাইকে বোনকে ভালোবাসে, তারা কখনোই তাদের হক কেড়ে খায় না, কখনোই তার ভাই আনিস খানকে খুন করে না, পুলিশ পাঠায় না, তারা কখনোই এক ভাইকে আরেক ভাইকে দিয়ে লড়ানোর জন্য বোমা বন্দুক পিস্তল আমদানি করে না, কিষাণজিকে ডেকে নিয়ে এসে খুন করায় না। সুতরাং ওনাকে আজ যাই বলো, দিদি বলো না। এই যে তুমি প্রশ্ন প্রশ্ন ছুড়ে দিলে না, তারপরে নওশাদ সিদ্দিকীকে আরাউলকে এক পাত্রে দিয়ে দিলে, এক ভাঙড়ের নির্বাচিত এমএলএ আর আরাবুল জগছুর এমএলএ ছিল প্রিন্সিপালকে, তারপরে শিক্ষামন্ত্রী বলেছিলেন তৎকালীন সম্পদ কেন বলেছিলেন, কারণ এই যে শিক্ষক মাদ্রাসা এবং স্কুলে নিয়োগের জন্য টাকা তুলে দিচ্ছিল, তোলাবাজি করছিল। আর তারপরে আজকে মহিলা জার্নালিস্টকে সে অপমান করেছে, আর তারপরে তুমি দুটো এক করছো, কার সঙ্গে কাকে মেলাচ্ছ, কখনো মিলতে পারে? আইএসএফ ভালো কি মন্দ, নওশাদ সিদ্দিকী ভালো কি মন্দ, সে তোমরা বিচার করো, কিন্তু তার জনসভা করার অধিকার আছে, আর সেই জনসভায় তার এলাকা থেকে লোক আসার অধিকার আছে, কিন্তু সেই জনসভায় আসা লোককে ওপর আক্রমণ করার আরবির অধিকার আছে কি? তার দুটো এক কী করে হলো? না, উল্টোটা হচ্ছে, তৃণমূল শূন্য পশ্চিমবঙ্গ তৈরি করার জন্য মানুষ এগোচ্ছে। বজবজে সারদা বিদ্যাপীঠে 13 জন ছাত্রী মিড ডে মিল খেয়ে অসুস্থ হয়ে পড়েছে গতকাল সন্ধ্যাবেলা। ওই যে মমতা ব্যানার্জি তোমরা সকাল দিলেন দুহাত তুলে নাচতে নাচতে মিডিয়া রিপোর্ট করলো মাংস খাবে মিড ডে মিলে, ওদিকে বিজেপি বলছে পিএম পোষণ, আসলে আমাদের গরিব ছেলে মেয়েদের পুষ্টিকর পাওয়া যাচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট মিলে পুষ্টি চুরি করেছে। গত বিধানসভা নির্বাচনের আগে মমতা ব্যানার্জির সরকার সার্কুলার করে বলেছিল সয়াবিন দেওয়া হবে, ডিম দেওয়া হবে, তারপরে ভোট যেই হয়ে গেল তারপরে সয়াবিন উঠে গেল, ডাল উঠে গেল, ডিম উঠে গেল, আর কোথাও আলু এবং চাল ছাড়া অন্য কিছু থাকলো না, সেই চালও একদম পচা চাল ছিল। আমরা ছাত্র যেমন স্কুল থেকে যারা বেরিয়ে যাচ্ছে তাদেরকে স্কুলে ফেরানোর জন্য লড়াই করছি, সব শিক্ষা বাঁচানোর জন্য লড়াই করছি, সব মিড ডে মিলের জন্য লড়াই হচ্ছে, এখন আবার ভোট এসছে, ওদিকে মোদি চিৎকার করছেন পিএম পোষণ বলে, আর এদিকে তৃণমূল এই পুষ্টি চুরি করার জন্য লেগে আছে, তার মধ্যে বলছে এখন মাংস খাওয়াবে, এই মাংসটা হয় ইঁদুরের নয় সাপের, আর তা নয় ছুঁচোর। তৃণমূল যারা করবে মতের সঙ্গে মুরগি মাংস পাবে,
কিন্তু আমাদের ছেলে বাচ্চারা কি মাংস পাবে? তাদেরকে এইভাবে বিষাক্ত জিনিস দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি যে পরিবারগুলোর প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সেখানে আমাদের লোকজনকে বলবো ওখানে গিয়ে জানতে। ওটা যেহেতু খাস তালুক অভিষেকের, ওখানে বিরোধী শূন্য করেছে এবং সেখানে লুকটা বেশি আছে। বা নন্দীগ্রামে আন্দোলনকে গণ আন্দোলনে পরিণত করেছিলেন বলেই তার সাফল্য। সেক্ষেত্রে বিজেপির যে কে বলেছে এটা কমিটির যে মিটিং, সেখানে উঠে এসেছে যে রোল মডেলই মমতা। কি বলবেন আপনার কি বলবেন? বিজেপি কদিন আগে বেদিক ভিলেজে, তারপরে ওয়েস্টিন হোটেলে, সেভেন স্টার হোটেলে সম্মেলন টম্মেলন করতো, অফিসের রাম সেমিস্টার করেছিল। এখন সেখান থেকে একটু নিচে নেমে এসছে, দুর্গাপুরের একটা থ্রি স্টার হোটেলে সম্মেলন করছে। এবং সেখানে এই যে স্টার কালচারের যারা স্টার পলিটিশিয়ানস, তাদের কাছে মমতা এবং মোদীর মধ্যে কোনো তফাৎ নেই। লুটে যারাই সাহায্য করতে পারে তারাই রোল মডেল। যে যখন সেটা তো সরকারি টিম, এরা শুধুমাত্র বসে থাকবে কেন ফাইভ স্টার অফিসে? এ তো মাঠে ময়দানে নামতে হবে। অন্তত মানুষ লড়াই করে রাস্তায় নেমেছে বলেই এরা কেউ কেউ প্লেনে করে এসছে, কিন্তু উপর থেকে একটু নিচে তো নেমেছে, না তো সরকারকে দেখা যাচ্ছিলো না। সরকারকে তো G20 নিয়ে ব্যস্ত দেখা যাচ্ছিলো, তো 420 বিরুদ্ধে তো লড়ছিল না। আমরা চাইছিলাম 420 ব্যাপারটা দেখুক G20-র পাশে। বামেদের সঙ্গে একাধিক জায়গায় বিজেপির জোট হয়েছিল, পঞ্চায়েতেও বামেদের সঙ্গে বিজেপি জোট হতে পারে। নিচে তো বিজেপি তো নেই, উঠে গেছে, আর কি লাভ কি? তৃণমূলের অবস্থা হচ্ছে বোমা বন্দুক পিস্তল থাকবে, কিন্তু সেই বোমা বন্দুক পিস্তল চালানোর লোক পাবে না, সেজন্য উদ্ধার হচ্ছে। আজকে দুর্গাপুরে শুভেন্দু অধিকারীর মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হয়েছে, যেখানে শুভেন্দু বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় রোল মডেল, মাঠে নেমে লড়াই করতে হবে। আগামীকালে দুদিন দুজনেই একসঙ্গে, সেটা বিজেপি ঝান্ডা নিয়ে না, তৃণমূলের ঝান্ডা নিয়ে না, নতুন তৃণমূলের ঝান্ডা নিয়ে না, নতুন বিজেপি ঝান্ডা নিয়ে, সেটা লিখে রাখো, অভিষেক, শুভেন্দু, মমতা একসঙ্গে লড়বে। কারণ তাদের যে লুটের সাম্রাজ্য, চোরাই মালের চোরাই চালানকারের যে ব্যবস্থা, নিশ্চিত প্রামাণিক থেকে কুচবিহারে দক্ষিণে আরাবুল পর্যন্ত সব এক গোয়ালে গরু, বিজেপি ঝান্ডানি থাকুক বা তৃণমূলে ঝান্ডানি থাকুক, চোরাই চালান করার জন্য, গরু পাচারের জন্য, কয়লা খাদানের জন্য যে কোটি কোটি টাকার সম্পদ, এর স্বাদ এরা পেয়েছে। সেটা এ দল থেকে ও দলে যেতে পারে, কিন্তু ব্যবসা ছাড়বে না। চিট ফান্ড থেকে শুরু করে এই টাকা নোটবন্দি থেকে শুরু করে যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি চক্রের যে মাফিয়া আছে, তারাই সুতো টেনে এদেরকে এক জায়গায় দাঁড় করিয়ে দেবে। মমতা ব্যানার্জি বকটিতে দাঁড়িয়ে যখন তৃণমূলকে পুড়িয়ে মেরেছিল, ডিজি পুলিশকে বলেছিল এক মাসের মধ্যে সব বোমার কারখানা, সব অস্ত্র কারখানা সব বন্ধ করে দেবেন, সব উদ্ধার করবেন, তার মানে আমাদের রাজ্যের পুলিশ অপদার্থ, মুখ্যমন্ত্রী বলার পরেও কেন প্রায় 8 মাস পরে 10 মাস পরে এখনও বোমা পাওয়া যাচ্ছে? এবং এই যে নিষ্ক্রিয় করলো, তার আগে তো আমরা দেখেছি কতগুলো ছেলে বাচ্চা তাদের প্রাণ গিয়েছে, বল ভেবে খেলেছে, গোলা ভেবেছে নিয়েছে, তুলে নিয়েছে। আজকে দাঁড়িয়ে যত পঞ্চায়েত নির্বাচন আসছে, বিজেপি এবং তৃণমূল এই অস্ত্রের ঝঞ্ঝানি করার জন্য গুন্ডা বদমাইশ রিক্রুট করছে। কিছু তৃণমূলে ফেল তৃণমূলের গুন্ডা বদমাইশ বিজেপিতে যাচ্ছে, কিছু ফেল বিজেপি গুন্ডা বদমাইশ তৃণমূলে যাচ্ছে, কিন্তু আসলে টাকার বিনিময়ে মাসল পাওয়ার কেনার চেষ্টা করা হচ্ছে, তারই পরিণতি হচ্ছে এই ধরনের বোমা বা বন্দুক। তাদের প্রতি আমার সমবেদনা আছে, মানুষ জানাচ্ছে অভিযোগ, কিন্তু প্রথমত তারা এতদিন ঘুমোচ্ছিল কেন? এ কি কুম্ভকর্ণের ঘুম ভাঙলো? 2014 থেকে বিজেপি সরকার আছে, আর এই চুরি কি আজকে শুরু হয়েছে? তাহলে 2014 থেকে 2022-21 পর্যন্ত যে চুরি হয়েছে, যে চুরি হয়েছে, লুট হয়েছে, এগুলো কেন্দ্রীয় প্রকল্পে যে টাকাগুলো লুট হয়েছে এবং যেগুলো সাইফন হয়েছে, সেখানে কেন্দ্রীয় সরকার কেন ঘুমোচ্ছিল? কুম্ভকর্ণের ঘুম কেন ভাঙেনি? এখন যখন গ্রাম জাগিয়েছি আমরা দেখছি বিজেপি সরকার জেগেছে একটু, ভালো, কিন্তু এই রিপোর্টগুলো আসার, কিন্তু রিপোর্টগুলো জমা হবে, কিন্তু সেখানে যে মন্ত্রণালয় আছে, তাদের যারা মন্ত্রণা দাতা আছেন, সেই RSS বলছে যে মমতা সরকারই ভালো আছে, এটাই থাক, সুতরাং ওটা নিয়ে কেউ ওকে ডিস্টার্ব করবে না। এই জন্য মানুষকে একত্রিত হয়ে লড়তে হবে। সেটাকে বলো যে টাকা খেয়েছে, 19 কোটি টাকা তুলেছে, বেকার ছেলেমেয়েরা এখানে লড়ছে চাকরির জন্য, তাদের টাকা মেরেছে, তারপরে বলো কুন্তল, তার তো বিশেষ মন্ত্রণ আছে। তাপস মণ্ডল তার কাছ থেকে 50 লক্ষ টাকা ঘুষ চেয়েছে, এরকমই কুন্তল ঘোষের অভিযোগ ছিল। তাপস বললো 19 কোটি তুলেছে কুন্তল, কুন্তল বললো 50 লক্ষ ঘুষ দিয়েছে। তাহলে যে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি পিসি ভাইপো যে কোম্পানি তৈরি করেছে ঘুষ খাওয়ার, টাকা মারার, তার যে স্ট্রাকচারটা বোঝা যাচ্ছে, তাহলে 19 কোটি যখন তুলেছে, এটা যদি 25% হয় তাহলে 75% কালীঘাটে গেছে পিসি ভাইপোর কাছে, এবং এই নিচুতলা থেকে যে টাকা তোলা হচ্ছে সে টাকাটা উপরে যাওয়া, তার মাঝখানে যে দালাল আছে, তাহলে 50 লক্ষ একজন চেয়েছে ঘুষ, তার উপর একটা মন্ত্রী আছে সে নিয়েছে, তারপর শিক্ষামন্ত্রী আছে সে নিয়েছে, তারপরে জেলা পরিষদ সদস্য আছে সে নিয়েছে, তারপর কালীঘাটে তুমি সরাসরি ঢুকতে পারবে না, সেখানে কিছু দরবার ঢাকান আছে তারা নিয়েছে, তারপরে 75% ওখানে গেছে। তাহলে বোঝো কত হাজার কোটি টাকা গত কয়েক বছরে এই বাংলা থেকে তৃণমূল শুষে নিয়েছে। কখনো তার নাম কুন্তল, কখনো তার নাম পার্থ, কখনো তার নাম দত্ত, কখনো তার নাম অভিষেক, কখনো তার নাম মমতা। তোমাদের সাহস থাকে সেটা বলো।
ব্যক্তিদের উপরে তৃণমূল কংগ্রেস হামলা চালিয়েছে এরকম অভিযোগ রয়েছে। আরে অরিত্রিক, যেখানেই বিরোধীরা মাথা তুলে দাঁড়াচ্ছে লড়ছে তৃণমূল, সেখানেই গুন্ডামি মস্তানি করছে। কিন্তু ওরা বুঝছে না গুন্ডামি মস্তানির দিন শেষ হয়ে এসছে। ভাঙড়ে আইএসএফ এবং বামপন্থীদের এতটা শক্তি আছে, ওই গুন্ডা মস্তানিদের মস্তানি শেষ করে দেওয়া হবে। কুন্তল ঘোষকে আজকে গ্রেফতার করেছে ইডি, কি বলবে? নিয়োগ দুর্নীতি মামলায় কুন্তল ঘোষ গ্রেফতার, মহিলা সাংবাদিকদের উপর আক্রমণ করে। তৃণমূলের সম্পদ না, তৃণমূলের একটা এমন সম্পদ বলো যে আসলে রাজ্যের জন্য আপদ এবং বিপদ নয়, মহিলাদের জন্য আপদ এবং বিপদ নয়। এই তৃণমূলের নেতা এমপিরা তো বলেছিল যে মেয়ে ঢুকিয়ে দেবে সিপিএম এর ঘরে, মেয়েদের জন্য ছেলে ঢুকিয়ে দেবো। তখন মিডিয়া কি করছিল? তখন তো রিপাবলিক চ্যানেল ছিল না, তো রিপাবলিক অফ ইন্ডিয়া তো ছিল। এদের সাহস বেড়ে গেছে, আজকে মহিলা সাংবাদিককে অপমান করছে। আর এই পার্থ চ্যাটার্জি বলেছিল দলের সম্পদ। সুতরাং এই আপদ বিপদেরকে বিচার বিদায় করতে হবে, পরিষ্কার কথা।